ছেলেটা আজও পলাশ গাছের নিচে বসে থাকে, বসন্ত এলে ফুল ফোটার অপেক্ষায়। অনেকগুলো বসন্ত আগে সে রোজ পলাশ গেঁথে দিত তার প্রিয়তমার খোঁপায়। ফাগুনের রঙে প্রিয়তমা সাজত মনির মতো করে, কপালে লাল টিপ, হাতে রঙিন চুড়ি, পরনে লাল শাড়ি রং বাহারে, প্রতিদিন নতুন করে সাজানো, প্রতিদিন কত গল্প ভালোবাসার। এমনি করেই কাটছিল বেশ। স্বপ্ন ছিল ছোট্ট একটা ঘর বাঁধার, হৃদয়ের আকুলতা গগন চুম্বি তখন, ভালোবাসার অনুভূতিতে ভরে উঠেছিল প্রাণ মন। একটা একটা করে পলাশ কুড়িয়ে মালা গেঁথে পরিয়ে দিয়েছিল মেয়েটির গলায়। তখন রৌদ্রবেলা, দুজনেই বসেছিল পলাশ গাছের তলায়, গাছের গায়ে খোদাই করে লিখেছিল সে প্রিয়তমার নাম সুন্দর করে। সাক্ষী ছিল নীল আকাশ, দূরের পাহাড়। মেয়েটি দেখেছিল দুচোখ ভরে। অবশেষে সন্ধ্যা নেমে এলো, পলাশের লাল রং তখন মেখেছে গোধূলির আকাশ, ঠিক যেন বসন্তের ভালোবাসার প্রকাশ। তারপর হঠাৎ একদিন মেয়েটি দূরে চলে যায়, বিয়ে করে নতুন সংসার হয় তার। দেখা হলো বিয়ের অনেক বছর পর। সেদিনে সেই গোধূলির লাল রং যেন সিঁদুর হয়েছে প্রিয়তমার কপালে, আর পলাশের লাল আগুন রঙের বেনারসি যেন তার হৃদয়ে ঝড় তোলে। ছেলেটির বুকের ভেতর খালি হয়ে যায়, যে বুকে একদিন মাথা রেখে মেয়েটি কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকার। আজ সে বুক জুড়ে শুধুই ভালোবাসার হাহাকার। মাঝখানে পেরিয়ে গেছে অনেক সময়, বুক জুড়ে শূন্যতা শুধুই, নতুন করে হারানোর আর নেই কোনো ভয়। প্রতি বছর বসন্ত আসে, ফুল ফোটে যেন আগুন জ্বলে চারিদিকে, মনে জ্বলে ভালোবাসার আগুন তার। কথা ছিল বসন্তের রঙে রাঙাবে সে প্রিয়তমাকে, সেই স্বাদ পূরণ হয়নি আর। খুঁজে ফেরে সেই হারিয়ে যাওয়া পুরনো স্মৃতিগুলো, হাত বোলায় খোদাই করা নামটার গায়ে। এতদিনে গাছটা বড় হয়েছে বেশ, নামটাও আরো সুন্দর ও স্পষ্ট। ডালে ডালে পলাশ ফুটেছে কত, কাটেনি তার ভালোবাসার রেশ। সম্বল শুধুই লুকিয়ে রাখা কষ্ট। এমনি করেই ভালোবাসার নাম লেখা থাকে গাছের গায়ে, ফুলে ফুলে, পাতায় পাতায়। যারা ভালোবাসে তারা শুধু ভালোবেসেই যায়, যারা ভালোবাসে তারা শুধুই ভালোবেসে যায়।